বন্ধুরা, তোতা পাখিটা ক্ষুধাতে ছটফট করছে আর দেখতে লাগলো একটা বিশাল বড় মানুষ বিশাল বড় গ্লাসে করে শরবত খাচ্ছে। তোতারা খুব খেতে ইচ্ছে করলো, লোকটার মায়া হলো, একটু শরবত দিল, খাচ্ছে। আরেকটা লোক হাসছে, বলে তোতা খাবা খাবা, আমারটা খাবার নাও। তোতা বলল দাও, যেহেতু দিচ্ছ একটু তো খেতেই হয়, জিভটা একটু ভিজিয়ে নেই, পেটটাকে একটু ঠান্ডা করে নেই। ঠিক ঠান্ডা করছে আর মনের সুখে খাচ্ছে, আহ কি মজা। এমন সময় চলে আসলো বিশাল বড় একটা সাপ। সাপ এসে তোতার গ্লাসের উপর হামলা করলো। তোতা তো ভয়ে পালায় পালায়। সবাই তোতার জন্য একটা সাবস্ক্রাইব করো।